এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনে বাংলাদেশ ছিল অতি নড়বড়ে একটি দল। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে, পরের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে কোনো ধরনের প্রতিযোগিতা ছাড়াই ম্যাচ হেরেছে টিম টাইগার। এই দুই হারের ফলাফল দ্বিতীয় দল হিসেবে মিনি বিশ্বকাপ থেকে ছিটকে গেছে শান্ত মিরাজরা। টুর্নামেন্টে ব্যাটিং বোলিংয়ে হতশ্রী থাকা নাজমুল হোসেন শান্ত বি গ্রেড, যদিও মোটা অঙ্কের টাকা নিয়ে ফিরবে দেশে। আজ পাকিস্তানের বিপক্ষে ম্যাচটিতে হারলেও আসবে প্রায় ৩ কোটি টাকা। আইসিসি এবার প্রাইজ মানি বাড়িয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে ঘোষণা জানানো হয়েছে, রানার্স আপ দল পাবে $1.12 মিলিয়ন বা প্রায় 13,57,00,000 টাকার অর্থ পুরস্কার। চ্যাম্পিয়ন্স দল পাবে $2.24 মিলিয়ন বা প্রায় 19,41,00,000 টাকা। বাদ যাবে না অংশগ্রহণ করা কোনো দল। প্রাইজ মানি অনুযায়ী সপ্তম ও অষ্টম দল পাবে $1,40,000, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,69,15,401 টাকা করে। এছাড়া প্রতিটি দল টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য পাবে $1,25,000, দেশীয় অর্থে প্রায় 1,51,03,037 টাকা, যার অর্থ বাংলাদেশ দলের ভান্ডারে ইতিমধ্যে 3 কোটি টাকা চলে এসেছে। টাইগারদের ট্রফির মিশন মোটা দাগে ব্যর্থ হয়েছে। দুটি ম্যাচ খেলে দুটিতেই হেরেছে। ন্যূনতম লড়াইও জমাতে পারেননি। তবে শেষটি অর্থাৎ আজ পিন্ডিতে যদি পাকিস্তানের পিন্ডি চটকাতে পারেন শান্তরা, তবে টাকার পরিমাণ বাড়বে, তাও প্রায় $1/2 টাকার মতো। গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য প্রাইজ মানি রাখা হয়েছে $34,000, দেশীয় অর্থে 41,08,026 টাকা। পাকিস্তান বধ করা গেলে শান্তদের 3 কোটি টাকার সঙ্গে যোগ হবে আরো 41 লাখ টাকা। পারফর্মে বেহাল দশা হলেও মোটা অঙ্কের অর্থ নিয়ে ফিরছে শান্ত বি গ্রেড।